আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি এইচ এন্টারপ্রাইজে, এটা হচ্ছে ঢাকার নিউ মার্কেটে অবস্থিত। আর আমি আপনাদেরকে আজকে এখানকার যে প্রোডাক্টগুলো নিয়ে ভিডিওগুলো করব সেগুলো সম্পর্কে ডিটেলসগুলো বলবে হচ্ছে এখানকার সেলস ম্যানেজার। সো তারা আমাদেরকে হচ্ছে এই প্রোডাক্টগুলো সম্পর্কে বলবে এবং এটার প্রাইস সম্পর্কে বলবে। সো আপনারা আশা করি হচ্ছে পুরো ভিডিওটা না টেনে দেখবেন। সো বন্ধুরা, আপনারা যারা চিকেন, স্টেক, কাবাব, ফিশ, পিৎজা, কেক বিভিন্ন আইটেম তৈরি করতে চান বাসায়, মাল্টি ওভেন যারা খুঁজতেছেন তাদের জন্য আজকে নিয়ে আসছি হচ্ছে শার্পের একটা মাল্টি ওভেন। এবং এই ওভেন সম্পর্কে ডিটেলস বলবে হচ্ছে আমাদের সামনে সবার পরিচিত মনির ভাই। তো মনির ভাই, কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে ভাই। ভাইয়া, আপনাদের এখানে তো হচ্ছে এর আগেও আপনার মাধ্যমে আমরা কয়েকটা ভিডিও করেছি। জি জি। সো আজকে আমরা হচ্ছে শার্পের একটা মাল্টি ওভেন বলা যায়, জি জি, যেহেতু হচ্ছে মাল্টি কাজ করা যায় এটাতে। তো এই ওভেন সম্পর্কে একটু বলবেন। জি জি। এটা হচ্ছে সাধারণত আপনার অনেক বাসায় অনেক মাইক ওভেন ইউজ করে। ওকে। ওই ওভেনে অনেক সময় দেখা যাচ্ছে আস্তা মুরগি গ্রিল করা যায় না। ওকে। এটা এমন একটা ওভেন, এই ওভেনটা আস্তা মুরগি গ্রিল করতে পারবো, কেক, পিজা, বার্গার, বিস্কিট, বেকিং আইটেম সবকিছু, শিক কাবাব টাবাব সব এভরিথিং আইটেম করতে পারবো। ওকে। এবং এটা ইউজের জন্য অনেক সহজ। যেমন মাইক্রো ওভেনে আপনি একটা আস্তা মুরগি গ্রিল করলে ভালো সুন্দর মতো কালার আসে না। এটা একটা ন্যাচারাল কালার পেতে হলে এই ওভেনটা দিয়ে ন্যাচারাল কালার ওভেনের পাওয়া যায় গ্রিলটা। যেমন আপনি সাধারণত বাইরে থেকে যে গ্রিলগুলো আপনি কিনে খান, ওই গ্রিলগুলো ভালো মতো সুন্দর মতো গ্রিল হয় না। এটা বাসায় আপনি মনের মতো একদম সাশ্রয় ভাবে একটা সুন্দর মুরগি গ্রিল পাবেন, ঠিক আছে? আর এগুলো ছাড়া হচ্ছে এখানে অন্যান্য যে আইটেমগুলো আছে, কেক, পিৎজা বা হচ্ছে কেউ যদি ফিশ ফ্রাই করতে চায় বা কাবাবও করতে চায়, সেই আইটেমগুলো এখানে অনায়াসে করা যাবে, তাই তো? জি। আচ্ছা, এটা অপারেটিং সিস্টেমটা কি? এটা অপারেটিং সিস্টেম হলো আপনি দেখেন, আপনি এখানে দেখা যাচ্ছে একটা গ্রিল স্ট্যান্ড আছে। ওকে। এই গ্রিল স্ট্যান্ড দিয়ে কাজ হলো আস্তা মুরগি গ্রিল করার জন্য। এই স্ট্যান্ডের ভিতরে আপনি যতটুকু সাইজ মুরগিটা হয়, এই যে আপনি ক্লিপগুলো দেওয়া আছে, মুরগিটা বসাই ক্লিপ দিয়ে টাইট করে দিলে মুরগিটা ফিক্সড হয়ে যাবে। ওকে। ফিক্সড হওয়ার পরে দেন আপনার এখানে হিট টেম্পারেচার দেওয়া আছে, কয়েল ফাংশন দেওয়া আছে, টাইমার দেওয়া আছে। ওকে। আপনি প্রথম অবস্থায় আপনি হিট টেম্পারেচার সেট করতে হবে, দ্বিতীয়ত আপনি ফাংশনে যেতে হবে কয়েল ফাংশনে, তৃতীয়ত হলো টাইমার। আপনার একটা মুরগিতে আপনি ক্যাটালগ দেওয়া আছে, ওই ক্যাটালগে লেখা আছে 60 মিনিট সর্বোচ্চ। আপনি 60 মিনিট সেট করে দেওয়ার পর এটা অটোমেটিক এসে ঘুরে এসে যে আপনার টাইমার অফ হয়ে যাবে, একটা অ্যালার্মের মতো একটা শব্দ হবে। সো এই টাইমারটা হচ্ছে আপনারা একটা ম্যানুয়াল বুক দেওয়া আছে আপনাদের এই বক্সের ভিতরে থাকবে, যে আপনারা যখন কিনবেন সেই ম্যানুয়াল বুকটা পাবেন এবং সেটা অনুযায়ী আপনারা হচ্ছে এই টাইমারগুলো সেট করে দিতে পারবেন। আপনারা কি করতে চান সেই প্রোডাক্টের একটা টাইমার দেওয়া আছে। যদি আপনারা মুরগি করতে চান সেক্ষেত্রে হচ্ছে 60-তে আপনি টাইমার সেট করলেন, বা আপনি কাবাব করতে চাইলেন সেটাতে 50 বা 40-তে করলেন। আপনি যখন কেক করবেন সেটা হয়তো বা 30 বা 20-তে সেট করলেন। সেট করে আপনারা হচ্ছে এই জিনিসটা খুব সহজে তৈরি করতে পারবেন। জি জি। আর এটা আপনি দেখতেছেন যে আপনি অনেক ওভেনে কিন্তু আপনার বডি টিকনেস ব্যাপার স্যাপার আছে। এটার বডিগুলো অনেক হেভি এবং টিকনেস অনেক হেভি এবং গ্লাস অনেক স্টিলের। হ্যাঁ, এটা হলো স্টেনলেস স্টিল বলতে আপনি ফুল স্টেনলেস স্টিল, উপরে প্লাস্টিক মানে মেটাল কভার করা, যেটা কালারিং কভার বলা হয়। এটা কালার ডিসকালার হবে না এবং খুবই লুকসটা খুবই সুন্দর, একটা ম্যাট ব্ল্যাক লুকসটা খুবই সুন্দর এবং হ্যান্ডেলগুলো অনেক মজবুত। দেখেন অনেক ওভেনের কিন্তু এরকম হ্যান্ডেল অনেক হেভি এবং গ্লাসও অনেক হেভি, ঠিক আছে? হিট গ্রুপ বাইরে থেকে কিন্তু হচ্ছে ভিতরে যে খাবারটা তৈরি হচ্ছে যে লুকিংটা দেখা যাবে, সুন্দরভাবে দেখাও যাবে। জি জি, লুকিংটা দেখাও যাবে। আর এটা ক্লিনিং প্রসেসটা তো জি জি, ক্লিন বলতে আপনি গ্রিল ট্রে যখন করবেন, এটা নিচে একটা ট্রে আছে, বাট ওই ট্রে এই যে আপনি ট্রেটা দেখতে পাচ্ছেন, বিগ সাইজ একটা ট্রে আছে। ওকে। এই ট্রেটা আপনি সেট করলে ট্রের ভিতরে আপনি তেল গ্যাসটা যাই পড়ুক এটার ভিতরে পড়বে। আচ্ছা। অথবা নিচে আপনি পড়লে নিচে যে কোনো নেকড়া পরিষ্কার নেকড়ে পরিষ্কার করতে পারবেন, পরিষ্কার করা যাবে খুব ইজিলি, তাই না? জি জি। আপনি যখন গ্রিলটা বের করবে, গ্রিলের জন্য গ্রিল স্ট্যান্ড আছে, ট্রে বের করার জন্য ট্রে স্ট্যান্ড আছে। আচ্ছা। আবার ইচ্ছা করলে আলাদা আলাদা বক্সের ভিতরে দেওয়া থাকবে, যখন কাস্টমার কিনবে এই জিনিসগুলো তারা পাবে, তাই না? জি জি। আচ্ছা। আর এই প্রোডাক্টটার ওয়ারেন্টি কেমন বা কি? এটা আমরা আপনাদের কোম্পানি, আমাদের কোম্পানি থেকে 7 বছরের ফুল ওয়ারেন্টি থাকবে। 7 বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর কোনো হচ্ছে কোনো পার্টসের কোনো গ্যারান্টি? পার্টসের বলতে আপনার এই যে আপনি কয়েলটা আছে, মেইন জিনিস হলো কয়েল। আচ্ছা। এই কয়েল উপরে দুইটা আছে আর নিচে দুইটা, মানে 4টে কয়েল আছে। ওকে। এই কয়েলের ফুল 1 বছরের গ্যারান্টি, যদি 1 বছরের কয়েল কেটে যায় যা হোক আমাদের। ওকে, ঠিক আছে। আর বডির ওয়ারেন্টি সার্ভিস মানে 7 বছরের। সো মনির ভাই, এটা আসলে আপনারা যে মাল্টি ওভেনটা দেখালেন, এটা কত লিটারের? এটা হলো আপনার 42, মানে অর্থাৎ 42 লিটার। 42 লিটার এটা? আচ্ছা, 42 লিটার ছাড়াও কি এর থেকে বড় ছোট হয় কিনা? জি, 42 এর পরে বড় হয় আপনি 60 লিটার হবে। 60 লিটার কোনটা? জি জি, আপনি নিচের যে সাইজটা দেখতেছেন এই যে, এটা হলো 60 লিটার। এটা হচ্ছে 60 লিটারের বক্স, তাই তো? এটার ভিতরে হচ্ছে 60 লিটারের একটা ওভেন রয়েছে, তাই তো? জি জি। আচ্ছা, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে 60 লিটার নিতে পারবে। আবার হচ্ছে কেউ যদি 42 নিতে চায় সেটা 42 হলো अवेलेबल। জি, ফাংশন সব একই।
ফাংশন সব জি, জি, একই, শুধু looks সাইজে হচ্ছে, বড় ছোট। সাইজে হচ্ছে ছোট বড়। ছোট বড়, জি, জি। একটা 42 আর একটা হচ্ছে 60। 60 লিটার। আচ্ছা, এই 42 এর প্রাইস কত? আমরা এটা কোম্পানি তরফ থেকে আমরা এটা রেট দিচ্ছি 11,500 টাকা। 11,500 টাকা। টাকা। এটা কি আপনাদের কোম্পানির তরফ থেকে স্পেশাল প্রাইস? স্পেশাল প্রাইস। ওকে, 42 টা হচ্ছে 11,500 টাকা। জি, জি। আর হচ্ছে 60 যেটা, ওটা হলো আপনি 12.5, অর্থাৎ 1000 টাকা ডিফারেন্স। মাত্র 1000 টাকার ডিফারেন্স হচ্ছে আপনারা পাচ্ছেন 42 হচ্ছে পাচ্ছেন 11,500 টাকা এবং 12,500 টাকা হচ্ছে 60 লিটার। বন্ধুরা, এই যে এন্টারপ্রাইজের টোটাল অ্যাড্রেস এবং হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং হচ্ছে তাদের ডিটেলসটা অন স্ক্রিনও থাকবে। আপনারা যদি যোগাযোগ করতে চান আপনারা হচ্ছে অন স্ক্রিনে এবং হচ্ছে ডেসক্রিপশনে তাদের কন্ট্যাক্ট ডিটেলসে হচ্ছে যোগাযোগ করে তাদের সাথে হচ্ছে কন্ট্যাক্ট করতে পারবেন। আর যারা এখন পর্যন্ত আমার আসাদ ব্লগ অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবেন। সো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।